ওই যে রাবিশ বস্তা পরা ওই আনি আর মার বাবা মা বাবা সামনে যায় আমরা দেখে আসি লিফটে ঢোক তাড়াতাড়ি একটু তো না পাচ্ছি আমরা ভয় পাই না হবে আচ্ছা বুঝতেছি না ওরা এরা যে হাজারা মারতেছে কেন বুঝতেছি না আমাদের ক্ষমতা বেশি ওরে বাবা দেখছেন হেলমেট পরে আসছে পুলিশ এতক্ষণ হয়ে গেছে পুলিশের কোনো খবর নাই আশ্চর্য ওয়েস্টের লোকজন তো ভিতরে ঢুকে গেছে ওরা তো নাই ওই দুই একজন খালি রেডি করতেছে হ্যাঁ ওয়েস্টের কেউ কিন্তু না দেখছেন এটা কিন্তু ওরা আগে করছে আমি দেখছি আগে শুরু থেকে ওই ওদিকে আপনি কোথা থেকে দেখতেছেন আমরা ওই যে মিডিয়া রুম থেকে মানে যখন দুই লোকেদের তখনও মারামারি লাগে নাই কিন্তু ওরা বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে হইতে পারে যে এদের থেকে আগে মারছি না জানি না না মারে না ওই ট্রান্সমিটার খুলতে আইছিল ওটা বাধা দিয়েছে এরা ওয়াস্টিনরা ওই ট্রান্সমিটারটা খুলবো হলে লোক আনছিল হ্যাঁ ট্রান্সমিটার হয়েছে ওই ডোরিনে লাগে এই জন্য খুলতে দেয় না কোন ট্রান্সমিটার এই যে উপরে ওইটা ওই গেটে যেটা আছে এটা কি ওয়েস্টার্নের বিল্ডিং ওয়েস্টার্নের জায়গা হ্যাঁ ওয়াস্টিন আপনি কি বলেন ভাই এটা তো হোটেল হচ্ছে ওয়েস্টার্ন ওয়েস্টার্ন পার্ক ও মানে ওরা ফারা ফেলবে না গেটের সামনে থেকে এই হচ্ছে কি চলতেছে নিচে বুঝতেছি না এখানে থানা গুলশান থানা এখানে এতক্ষণ লাগে পুলিশ আসতে পুলিশ তো ফোন করেছে আসবি যা দিছে একটা ভাঙলে তো পিটাই দিবে মনে তো পুলিশ দিয়ে আপনি দেখছেন ওখানে এই গেট যাবে পরে যান ওরা ঠেকতে পারে ওই দৌড়ে দৌড়েছে রাস্তাটা ক্লিয়ার করবে সে যাচ্ছে ইন্টারেস্টেড দিয়েও থাকবে ওইটা থাকবে গেটে ঢুকেন না পরে ঢুকেন যান আসেন সেই কোথায় না জায়গা এরা পারে ইপাল দুধ করে দেন এটাও কি দুধ জায়গা ঠিক আছে গেট খুলে লাইছে অনেক ভিতরে ঢুক সর্বনাশ সব ভেঙে ফেললো সব ভিতরে চলে গেছে কেউ নাই তারা মাইল ওই যে ওয়েস্টার্ন এগুলো পিছন দিতে পেরেছে ওই দিক দিয়ে বাইরে গেছে ওই দিক দিয়ে আসতে যাবে না ওরা এদিকে আসার কথা না ওই একটা পড়ছে সামনে ভাঙ পাইলট চান্স পেলে একটা ভাঙ নাই লোকজন আছে ওদেরকে ভাঙ সব ভেঙে ফেললো লুটপাট হয়ে গেল সব লুটপাট করে ফেললো দেখছেন সব লুটপাট সব নিয়ে চলে আসছে What I will do with the iPhone. ওয়েস্টিনের লোক ছিল ওই একটা পাইছে ওই একটা পাইছে লোক আগো একটা পাইছে ওই আটকাইছে ওই একটারে পাইলে একটারে দিতেছে সবাই কই পাইছে ওই ওই দর্শক রুমের ভিতরে এটা তো ঠিক না ও তো মারা যাবে এখন তো লাগতো সময় জুমলা ক্যামেরাটা আমার আগো সিকিউরিটি গার্ডের ঘরটা হালাইতেছে বুঝলাম না পুলিশের খবর দেয় না
পোলাপানটা মারতেছে না বললাম সবাই। দরজা আটকাই বই রয়েছে আমি দরজা ভাঙ্গি সুজি খুলতে আসি এতক্ষণে পুলিশের কোনো খবর নাই, এতক্ষণ হয়ে গেছে। ওরা ঝামেলাটা না করলে তখনই তো এই যে ডরিনের সিকিউরিটিরা থামাতে যাচ্ছিল, ওরা তখন বেশি ফোন দিতে ভিতরে বাড়ি মারছে। তো তখন ঝামেলাটা না করতো ওরা, তাহলে এই এতটুকু তা গেত না। ওই সাইডে দিয়ে লাল লোকটা করছে না? হাই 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 হাই। ও তো শেষ। ওরা ইতালি করতেছে দরজা হাই জানে মারা। এই যে মারতে হয় এরা দাও। মাথা বাড়ি দিলে শেষ। কি হলো? কেস নিয়ে কান্না করবে। কিছু করে লাভ আছে?